The current data worldwide on the coronavirus pandemic taken from Worldometer today stands at 5,49,305 confirmed cases, 24,871 deaths and patients recovered 1,28,654. The British Prime Minister Boris Johnson, according to latest reports, has also tested corona positive and has self-isolated himself. He tweeted that he would be working from home. Hi folks, I want to bring you up to speed with something that's happening today, which is that I've developed mild symptoms of the coronavirus, that's to say a temperature and a persistent cough. And on the advice of the chief medical officer, I've taken a test that has come out positive. So I am working from home, I'm self-isolating, and that's entirely the right thing to do. But be in no doubt that I can continue, thanks to the wizardry of modern technology, to communicate with all my top team to lead the national fight back against coronavirus. And I want to thank everybody who's involved. I want to thank, of course, above all, our amazing NHS staff. It was very moving last night to join in that national clap for the NHS. In India, 775 positive cases have been detected and there were 20 deaths. 71 patients have been discharged so far. The police was seen distributing food to the homeless, a completely different role for law enforcement officers. The nationwide lockdown have left these homeless people without food and water as they are unable to move out from where they are. The police on human grounds decided to provide food to these homeless people for some time till the lockdown is called off. যেখানে যেখানে এই ধরনের মানুষ যারা মার্কেট করাগুলো সব বন্ধ হয়ে গেছে, তারা খেতে পারবে না, তারা কোথাও খাবার পাবে না, তাই জন্যে ওদেরকে ওদের ওরা না খাবার ছাড়া না ঘুমাতে হয়, তাই জন্যে আজ থেকে আমরা গতকাল থেকে এই উদ্যোগটা নিয়েছি, সবাই থানাকে বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে। আমরা আজকে ওদেরকে খবর দিলাম, যার মধ্যে চিড়া মুড়ি আছে আর বিরিয়ানি ওটা আছে, ওটা দিয়ে দিলাম, কোলা আছে, আর বাকি আমরা সবাই পাউরুটি, বাকি সবাই থানাগুলোকে এটা বলা হয়েছে যে যারা এমন লোক আছে যারা খেতে পারবে না আর রাস্তাঘাটে থাকে, তাদের জন্যে যদি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে সাহায্য নিয়ে তাদের জন্য কোনোভাবে যদি নাইট শেল্টারে অ্যারেঞ্জমেন্ট করা যায় যেখানে ওরা খেতে পারে আর ওরাও কন্ট্যাক্ট না হয়ে যায় এই যেটা ভাইরাস আছে, অ্যান্ড যদি ওদের খাওয়া দাওয়া যতটা কমিউনিটি হেল্পে ওটা করানো যায় ততটা আমরা উদ্যোগটা নিয়েছি। আমার ব্যক্তিগতভাবে মনে হয় দু তিন দিন তো মিনিমাম হয়েছে, তিন দিনে ওরা করতে পারবে, বাকি যেটা আমরা চেষ্টা করবো যতটা সম্ভব হয়, এটা কোনো ওয়ান টাইম অ্যাফেয়ার নয়, এটা কেন কি এটা তো 21 দিনে চলবে পুরোপুরি, তো আমরা যতটা সম্ভব আছে চেষ্টা করবো কি ওরা ওদের ওরা খাবার পায়। The police have decided to take strict action on people who are moving out of their homes without valid reasons during the lockout. Even those who have been sent for home quarantine, if found outside, will be prosecuted. ও কাপড় দিয়ে, সাফ কাপড় দিয়ে, ব্লিচিং পাউডার দিয়ে এটা মুছতে হবে, কমসে কম দিনে দু তিনবার, এটা ইম্পর্টেন্ট কাজ আছে, যদি আপনারা ঠিক করে না, ঠিক আছে, এলেও থোড়া সা খানা পিনা খেলাই আছে, ঠিক আছে, আর দু শিফট মে ঠিকসে কাম করে মন লাগে কাম করে আপলো,
अगर आप लोग नहीं काम करेंगे तो मैं बता रहा हूँ, यदि पुलिस डिपार्टमेंट भालो करे काज ना करे हमारे ऊपर लोगों मरार दायित्व आछे, यदि हमरा भालो करे काज करी ताले कम लोग मरे, ठीक है हमारे भालो करे काज करार जन्य दरकार आछे एदे, ठीक है अटकाते हो एटा खूब इम्पोर्टेंट काज एटाते আপনাদের স্যানিটাইজার দেওয়া হয় সব আছে হ্যান্ড ওয়াশ দিয়ে দিয়ে যাবে সব লিকুইড সব লিকুইড তো আরে স্যানিটাইজারও দিয়েছে না স্যানিটাইজার দেয়নি স্যার আমি লিকুইড সব দিয়েছে স্যানিটাইজার নয় এটা আপনারা কাজ করছেন বাইরে তো আসার পরে স্যানিটাইজার দিয়ে মোবাইলকে ধুতে হবে লিকুইড সোপ ইজ মাচ বেটার হ্যাঁ জি হ্যাঁ চালিশ পিস দিলে আপনি কার নেই ভালো করতে করুন 80 লিটার দেওয়া হয়েছে মানে 80 লিটার বেশি লাগে কি যে রকম রাজ্য সরকার কেন্দ্র সরকারের যে গাইডলাইন্স আছে আমাদের যে পুলিশের লোক যে ইমার্জেন্সি সার্ভিস মধ্যে আসে তো এনাদেরকে এনারা তো বাড়ি থাকতে পারবেন না, তো এনাদেরকে ব্রিফ করেছি কি এনারা কী করে থাকবেন, কী করে নিজে সুস্থ থাকতে হবে, তারপরে কী করে যদি কোনো লোক কোয়ারেন্টাইনে যদি কথা শুনছে না তো কী করে রিয়্যাক্ট করতে হবে, সব রকম যে আছে কি আমরা কী করে পাবলিককে ভালো করে সার্ভিস দিতে পারি আর নিজে যে জায়গা আছে কী করে সাফ রাখতে পারি, কী করে ডিসইনফেক্ট করতে পারি, আমাদের যে অফিস আছে আমাদের যে কী কী ওয়ার্ক কালচার মধ্যে আনা দরকার আছে যে আগে ভাবতে হতো না, তো ছোটো ছোটো জিনিস আছে ওয়ান টু ওয়ান সবাইকে জানার দরকার আছে, তাই জন্য আমরা করছি, আমরা আশা করছি যে আমরা পাবলিক বেস্ট সার্ভিস দিতে পারি। এক্স্যাক্টলি এটা এটা যে আছে এটা আমরাও পেয়েছি কিছু কিছু জায়গাতে, এখন পর্যন্ত পাবলিককে বলা হচ্ছে যদি এরপরে যদি না শুনবে তো আর ওদেরকে অ্যারেস্ট করবো আমরা। The district administration started home delivery services for delivery of groceries and essential goods. The district magistrate, after consultation with business communities and other bodies, initiated the home delivery system as it was becoming difficult for people to acquire essentials due to the lockdown. Now, after calling up a toll-free number, residents can order items which will be delivered to them at home. আপনারা সবই জানেন করোনা নিয়ে যে সিচুয়েশন আমাদের জেলাতে পুরো বিশ্বে যে তৈরি হয়েছে ওর ফাইট করার জন্য যারা যারা বাড়িতে আছে আপনারা আমরা দেখেছি অনেকই প্রবলেম ফেস করতে হচ্ছে বাইরে বেরোতে গেলে যত গ্রোসারিজ যে লাগে বাড়িতে ওসব সামান নিতে গেলে আমরা জেলা প্রশাসন থেকে তারপরে চেম্বার অফ কমার্স মার্চেন্ট অ্যাসোসিয়েশন তারপরে মিউনিসিপ্যালিটি এদের সবার সঙ্গে বসে এক উদ্যোগ নিয়েছি জেলা থেকে কি যাদের যাদেরকে গ্রোসারিজ আইটেম বাড়িতে লাগবে আমরা ওদেরকে বাড়িতে পৌঁছে দেব। এর জন্য আজকে আমি পুরো যা যারা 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 দোকানদার এর মধ্যে পার্টিসিপেট করছে ওদের সবার নাম ওর নম্বর আমি টিভি চ্যানেলের মাধ্যমে সবই পাবলিকের মধ্যে দিতে বলছি যেন আপনারা সবই নম্বর জানতে পারেন। যত উত্তর দিনাজপুরবাসী আছে ওদের কাছে আমার একই রিকোয়েস্ট কি আপনারা এই নম্বরগুলোকে নোট করে রাখবেন, এই নম্বরগুলোতে আপনারা অর্ডার করবেন, যা যা জিনিস আপনাকে লাগবে ও সব আইটেমগুলো আপনার বাড়িতে পৌঁছে যাবে। আমি এক রিকোয়েস্ট করব এখানে যেহেতু যত আমাদের এসেনশিয়াল কমোডিটি আছে যত আমাদের খাবার দাবার সব সামান আছে সবজি থেকে শুরু করে সব আমাদের কাছে সাফিসিয়েন্ট আছে, কোনো অভাব নেই, দয়া করে কোনো আননেসেসারি হোর্ডিং করার দরকার নেই, প্যানিক খরিদ্দারি বিলকুল করবেন না, এটা সাপ্লাই কোনো দিন কম পড়বে না, একদম রেগুলার থাকবে যেভাবে আছেই, আমরা এনশিওর করবো যেন আমাদের জেলাবাসীকে মিনিমাম প্রবলেম ফেস করতে হয়। তো আপনারা যত যত দরকার অতই আইটেম অর্ডার করবেন, কিন্তু বেশি অর্ডার করলে অন্য লোক কাছে বেশি হয়ে যাবে, এই কারণে লোক হয়তো কিছু পেলো না, এরকম সিচুয়েশন করার দরকার নেই, আমাদেরকে সবইকে সিচুয়েশন থেকে বাইরে আসতে হবে, সবইকে বেঁচে থাকতে হবে। তো এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে সবার কাছে কি ইল্লিগাল হোর্ডিং না করে আপনারা যত যত দরকার আপনারা এই টেলিফোন নম্বরের উপরে অর্ডার করবেন, লোক আপনার বাড়িতে পৌঁছে দেবে। Most of the districts in Bengal are following social distancing by asking customers to stand on markers, keeping a distance between them while purchasing items from vendors or a store. তাতে এটাই কাম্য এই মুহূর্তে যে সোশ্যাল ডিস্টেন্সিং বারবার বলা হচ্ছে, একে অপরের সাথে যতটা দূরত্ব বজায় রেখে সারা দিন কাটানো সম্ভব সেটা করতে হবে, বাড়ির বাইরে যতটা কম বেরোনো যায় সেটাই করতে হবে,
তারপরেও নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য মানুষকে যখন বেরোতে হচ্ছে, পরিবারের একজন মানুষই অবশ্যই বেরোবেন, কোনোভাবেই যেন দুজন না বেরোন, এবং সেটা একেবারে নিত্য প্রয়োজনীয় জিনিস নেই তবেই বেরোবে। এই পরিস্থিতিতে বেরিয়ে আমাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে প্রতিটি মার্কেটে বাজারে সেখানে কিছু লক্ষণ রেখা টানা হয়েছে। পরিবার থেকে যে একজন ব্যক্তি যাবেন তিনিও দোকান করার সময় মার্কেটে গিয়ে যখন বাজার করছেন সেই সময় সেই লক্ষণ রেখার মধ্যে অবস্থান করবেন। এই লক্ষণ রেখাগুলো এমনভাবেই টানা হয়েছে যাতে দুজন ক্রেতার মধ্যে একটি এমন গ্যাপ থাকে যা এই ভাইরাস সংক্রমণের ক্ষেত্রে যথেষ্ট বাধা সৃষ্টি করে এবং মানুষগুলো যাতে সুরক্ষিত থাকতে পারে। তো তা আপনাদের প্রয়োজন এটা করা, তাই এই সংবাদ মাধ্যমের মাধ্যমে আমিও অ্যাপিল জানাতে চাইছি যে প্রত্যেকে পুলিশের এই তৈরি করে দেওয়া লক্ষণ রেখাকে মেনে চলুন, নিজে সুরক্ষিত থাকুন এবং অন্যকে সুরক্ষিত রাখুন। The lockdown has also been problematic for people who were returning home and got caught midway when all rail and road services were shut down. Some daily wage workers were walking it back home with their families for hundreds of kilometers as they have run out of money and cannot sustain themselves any longer due to the nationwide lockdown. Also, some workers who have migrated to the cities in states like Kerala, Maharashtra, Delhi are now stuck there and have no money. The families who are in Bengal are worried and have approached the Bengal government for help for the passage back home during the lockdown. কোন কোচে তে বলছে যে এটা কথা হিয়ে খুবই অসুবিধা আছে আর কোনো কোয়াদে নাই খুবই গরম ই আছে পেরাসানি আছে তো সরকার তাকে কিছু খাবার টাবা কোনো ব্যবস্থা করি আর বাড়িয়ে তো কিছু নাই কে যে ছিল আগের তো সব খেয়ে দিয়ে সবই গেছে কোনো কিছু নাই কি খাবো বাড়িতে আমাদের বাড়ি খাবার টাবার নাই তো আমার বাবা কাজ করবে তারপরে খেতে পাবো না তো পাবো না খেতে ওখানে এই হয়ে গেছে তো আমার বাবা কেমনে আসবে আমার বাড়ি কোথায় আছে কেরালাতে কতদিন আগে গেছে 15 দিন হলো তো কাজ করবে না তো বসে আছে খেতে পাচ্ছে না ওখানে In Siliguri city, the municipal authorities have started spraying water with disinfectant on the roads. High-powered spray equipment is also being procured for spraying disinfectants in the corporation areas. Please like our Facebook page and do subscribe to our YouTube channel. Hit the bell icon to never miss the latest updates from